বিভিন্ন কার্টুনে যেভাবে সাউন্ড ইফেক্ট দেওয়া হয় সেটা দেখলে তুমি অবাক হয়ে যাবে। প্রথমেই দেখো ভিনটেজ স্পোকি সাউন্ড ইফেক্ট। একটা বেলুনের সাউন্ড দিয়ে দরজাটা খোলা হয়। কার্টুন সাউন্ড ইফেক্ট দেওয়াটা দেখতে যতটা ইজি মনে হয় আসলে ততটা ইজি নয়। কার্টুন সাউন্ড ইফেক্ট দেওয়ার ব্যাপারটা বেশ মনোযোগ ও স্বতঃস্ফূর্ত ভাবে করতে হয়। আর এই ভাইয়ের ডেডিকেশন এক্সপ্রেশন আমার খুব ভালো লেগেছে। বাকি কার্টুন দেখতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও।